সুন্দর দেখো, মানে টবই খুঁজে পাওয়া যাচ্ছে। ও মাই গড, এটার কি অবস্থা পাখি, এই জায়গাটার কি অবস্থা। এই দেখো কত বড় শুভ। আমার ছাতাটা পড়ে গেছে, এই যে একটা হাতে আর একটা নিচে। ওয়াও ওয়াও, পেটে ব্যথা হয় তাহলে এর ভেতরে একটু লবণ দিয়ে খেলে পেটে ব্যথা কমে যায়। হ্যালো, ওয়েলকাম টু মাই ব্লগ। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি যাব হেয়ার স্ট্রেট করতে, কিন্তু আমার বাড়ির কেউ জানে না। আসলে অনেকদিন ধরেই ভাবছিলাম এটা করব, কিন্তু হচ্ছিলই না। সকাল 10টা বাজে আর আস্তে আস্তে বিকাল হয়ে যাবে। তো এসে তোমাদের দেখাবো কার কি রিয়াকশন হয়। তো আমি তো বাড়িতে বলে এসেছি যে আমি একটা ফ্রেন্ডের বাড়িতে যাচ্ছি, আস্তে আস্তে বিকাল হবে। আমি ভাবছি আমি বাড়ি আসার পর কি রিয়াকশন হবে, বিশেষ করে আমার মায়ের। আমার হেয়ার স্টাইলটা কেমন হয়েছে আগে সেইটা বলো তোমরা। তো সকাল সকাল আমি আর পিউ মাইক্রোফোন নিচে, আমার কথা সাউন্ড শোনা যাচ্ছে না মনে হয়। তো যাই হোক, একটু চিল্লাই চিল্লাই বলি। তো সকাল সকাল আমি আর পিউ তো ছাদ বাগানে এসেছিলাম। এসে দেখি একটা গাছে এত পরিমাণে ফুল ফুটেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো দেখো, জল বেঁধে কি একাকার অবস্থা এখানে। 5টা ফুটেছে। কি গোলাপ ফুল? ও মাই গড, একসাথে 5টা! দেখো কত সুন্দর ফুল ফুটেছে। ও মাই গড, এ বাবা, পুকুর তো পুরো ভর্তি হয়ে গেল। এই দেখো কি পরিমাণে জল হয়েছে। এই দেখো পাখি পুরো ভেজে। পাখি আমাকে কেমন লাগছে আগে তাই বলো, বলো। সত্যি কথা বলো। জানতে আমি চুল এরকম করবো? কিভাবে জানলি? আমার একটা ক্লিক করে দাও। দাঁড়াও, বর্ষাকালে এখন আমার ছাদের গাছগুলোর কি অবস্থা তোমাদের এক এক করে দেখাই। আচ্ছা দেখ তো, কোনো গাছের নিচে মানে কোনো টবের গোড়ায় জল বেঁধে আছে কিনা। ও মাই গড, এটার কি অবস্থা পাখি। এই টবটা মনে হয় ছিদ্র না এই টবে, বুঝছিস। আগের দিনও দেখেছিলাম এখানে জল বেঁধে যায় এভাবে। আর দেখো তো পিউ, কোনো টবে আর জল বেঁধে আছে কিনা। এই দেখেছিস এই জায়গাটার কি অবস্থা। ওয়াও, কি সুন্দর। এটা পাতার থেকে এত সুন্দর চারা হয় দেখো, পাথরকুচির পাতা। এটার একটা ঔষধি গুণাগুণ আছে, জানিস তোরা? বলতো কি? হ্যাঁ, কারোর যদি পেটে ব্যথা হয় তাহলে এর ভেতরে একটু লবণ দিয়ে খেলে পেটে ব্যথা কমে যায়। এটা রেখে দাও পাখি, ওইখানে আমরা অন্য একটা টবে লাগিয়ে দিব। আচ্ছা হ্যাঁ, এই গাছটা কি সুন্দর হয়েছে দেখ। নিয়ে একটু টপটা ধর, তোর হাতে ধর। এটা, এই গাছের নাম জানিস কি? প্রমা, তোর বাড়ি আছে এই গাছ? আমি তোর দিবানি একটা। এটা হলো রিও প্ল্যান্ট। হ্যাঁ, এত সুন্দর দেখো, মানে টবই খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি 2টা না 3টা গাছ এনেছিলাম, তার থেকে এত পরিমাণে। শুধু ওইটা না, রেখে দাও এখানে। আর এই মাটির টবগুলো নষ্ট হয়ে যাচ্ছে বর্ষাকালে। প্রত্যেক বর্ষাকালে আমার মাটির টব ভেঙে যায়। ও এ দেখ, এখানে আমি কি করেছি দেখেছিস? এই যে দেখো এখানে, হ্যাঁ এটাই যখন ভর্তি হয়ে যাবে তখন ফুল ফুটলে অনেক সুন্দর লাগবে দেখতে। ওয়াও, কোনটা? এটা কোন জায়গায় রাখবি? তো এই গোলাপ গাছটা এখন রাখা হবে ওইখানে, তাহলে মানে প্রমা বলতেছে যে ওইখানে রাখলে সবাই দেখতে পারবে। পাখি বাড়ি যাচ্ছে, একটু আবার চলে আসবে। তো গোলাপ গাছটা এখন এখানে রাখা হবে যাতে সবাই দেখতে পারে গোলাপ গাছের ফুল। ওয়াও, এই দেখ আমার জেব্রিনা গাছগুলো কি সুন্দর হয়েছে। পাখি করে একটা জিনিস নিয়ে আসছে মনে হয়। ওয়াও, এটা কি পাতা? এটা এটা তো অনেক বড়। পাথরকুচি পাতা এত বড় তোদের বাড়ি? এই দেখো কত কত চারা হয়েছে। ও মাই গড, বলো। তোমার জন্য দুটো নিলাম আর আমরা দুজনে লাগাইলাম, কিন্তু আমারটা মরে গেছিল। ও আচ্ছা, কি সুন্দর হয়েছে। পাখি নতুন নতুন এক্সপেরিমেন্ট করছে কিন্তু দেখো, ওইখানে একটা পাতা দিয়ে বানাইছে, এখানে একটা পাতা দিয়ে বানাইছে। হ্যাঁ বলো, একটু ফেলে দাও না। এ দেখো আকাশের অবস্থা আবার খারাপ, আবার বৃষ্টি হবে মনে হয়। আমরা যে কতদিন ধরে ভাবছি যে ছাদ বাগানে পিকনিক করব, কিন্তু হচ্ছেই না। কই কই শুয়োপোকা? কই?
কি রে শুয়োপোকা শুয়োপোকা আমার কামড়াইনি ও ও মাই গড ওই দেখ শুয়োপোকা কত বড় এ বাবা এই দেখ শুয়োপোকা কত বড় ওইটা এটা মারতে হবে পিছে গায় এই দেখো কত বড় শুয়োপোকা ক্যামেরা দে বাস্তা দে তুই মার ওটাও মার আরো হবে না সাত বাগানে আরো হবে না ওটা ধরে মার তো এখন আবার প্রচুর পরিমাণে মেঘ হয়েছে আকাশে দেখো এখন অন্ধকার হয়ে গেছে চার পাঁচটা আসলে সবকিছু নিয়ে নামতে খুবই অবস্থা কারণ এই বর্ষাকালে যদি আছাড় খাইয়ে পড়ে যায় আমার হাত মুখ সব ভাঙবে কারণ আমাদের এই ছাদের সিঁড়িটা এতই জঘন্য এতই খারাপ এই সাবধান সবাই সাবধান খুবই সাবধানে নামতে হয় আমাদের এই সিঁড়ি থেকে না আমার ছাতাটা পড়ে গেছে হ্যাঁ ছাতা ভেঙে গেছে গাইস এই যে একটা হাতে আর একটা নিচে অর্ধেক হাতে অর্ধেক নিচে তাই না লাগাই দাও বলো হ্যাঁ তুমি বাড়াও পাখি চলো কালকে থেকে আমরা রাজমিস্ত্রির কাজ করি কালকে থেকে ছাদটা বড় বানাই দিই বন্ধ করে দাও